হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল রিম্পার্স কিচেন অ্যান্ড এইচএমবি। আজকে আমি বানাবো ক্যারামেল টি, খুব টেস্টি। তো যারা ক্যারামেল জিনিসটা কি তারা জানো না, তাদের জন্য বলছি। ক্যারামেল আর কিছুই না, সেটা হচ্ছে চিনিকে পুড়িয়ে বা জাল দিয়ে যে কালারটা আসে সেটা দিয়ে চা বানানো। তো তার জন্য আমি প্যানে চিনি দিয়ে দেব। ফার্স্টে চিনিটাকে যেহেতু আমাকে জাল দিতে হবে বা পুড়াতে হবে, তো আমি এখানে আমার চায়ের পরিমাণ অনুযায়ী 3 চামচ চিনি দিয়ে দেবো। এখানে তোমরা চাইলে জল ইউজ নাও করতে পারো, কিন্তু বেশি পুড়ে গেলে চাটা তিতো হয়ে যাবে, সেক্ষেত্রে আমি সামান্য পরিমাণ জল দেব। দেখো যে কালার দেখছো, এভাবে কিন্তু নাড়তে হবে। চিনিটা গলে আসলে যে কালার হয়ে এসেছে, বেশি কালো করলে চা কিন্তু তিতো হয়ে যাবে। তো ক্যারামেলটায় যে লাল লাল চিনিটা পুড়ে এসছে, এভাবে ফুল ক্যারামেলটা রেডি হয়ে আসুক। এই চায়ের এটাই মেন কাজ, যেহেতু ক্যারামেল টি বানাচ্ছি, তো তার জন্য ক্যারামেলটাকে ভালো করে বানাতে হবে, তারপর তো আমরা চা বানাবোই। এভাবে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু চিনিটা তলে লেগে যাবে। এই যে ক্যারামেল কিন্তু ফুল রেডি। এবার আমি এর মধ্যে দুধ অ্যাড করব। এখানে যতটা পরিমাণ চা বানাবো সেইভাবে দুধ নিয়েছি। ক্যারামেলটা ভালোভাবে কিন্তু দুধের সঙ্গে মেশাতে হবে। আমি কিন্তু এখনো কোনো চায়ের পাতা বা চা দিইনি, তাতে দুধ চায়ের মতো কালার চলে এসেছে। ক্যারামেলটা যেহেতু একটু চিনির এইগুলো মানে যখন দুধটা ঢালা হবে একটু গোটা হয়ে যাবে, তখন এভাবে নাড়লে হালকা একটু ওই গোটা ভাবটা মিশে যাবে। এই যে এরকম থাকবে, তো এভাবে নাড়িয়ে গেলে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। ফুটছে, তো এবার আমি এর মধ্যে চাটা দেব।
যত পরিমাণ চা লাগবে আপনারা দেবেন। এতে কোনো মেজারমেন্ট নেই, চা তো সবাই বানায় বাড়িতে। তো এই মেজারমেন্টে আমি চায়ের পাতা দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ফুটাতে হবে। এখনো কিছু দরকার নেই, জাস্ট ভালোভাবে ফুটাতে হবে। চাটা হয়ে এসেছে। এবার আমি কাপে আমরা ছেঁকে নিই। এই যে রেডি ক্যারামেল টি। বাড়িতে ট্রাই সবাই করবেন এবং জানাবেন কেমন খেতে। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ।